হ্যালো বন্ধুরা, আমি অজিত সরকার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আদিত্য এক্সোটিক। তো আমি এখন রয়েছি আমার বাগানে। আমি আপনাদেরকে দেখাবো ড্রাগন বাগানে হঠাৎ করে বৃষ্টি আসলে পরে ফুলগুলোকে কিভাবে রক্ষা করবেন। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি বাগানে, ড্রাগন বাগানে। আমার এখন রাত 11টা বাজে, বৃষ্টি হচ্ছে। তো হঠাৎ করে ডিসিশন নিতে হলো, ফুলগুলোকে বাঁচাতে হবে। বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো তাই চেষ্টা করলাম ঘরের মধ্যে যেটুকু স্টক, ওই কিছু ক্যারি ব্যাগ স্টক ছিল, সেই ক্যারি ব্যাগগুলো দিয়ে ফুলগুলোকে ঢেকে দেওয়া হলো। উদ্দেশ্য একটাই, ফুলের মধ্যে যে সমস্ত পোলেনগুলো রয়েছে সেই সমস্ত পোলেনগুলো যাতে ধুয়ে নষ্ট না হয়ে যায়। ড্রাগন ফুলের পোলেনগুলো যদি ধুয়ে চলে যায়, পলিনেশনটা ঠিকমতো হবে না। আর ড্রাগন ফুলের আরেকটা ব্যাপার রয়েছে, পলিনেশন ঠিকমতো না হলে পরে ফল বড় হয় না। সে যদিও সেলফ পলিনেটেড ভ্যারাইটিও যদি হয়, তবুও হবে না। এই ড্রাগন ফুলের সবচেয়ে একটা স্পেশালিটি হচ্ছে, এর পোলেন যতটা বেশি পরিমাণে স্টিকবার মধ্যে যাবে, এই ফুলের বীজের সংখ্যা তত বেশি হবে। মানে ফলের বীজের সংখ্যাটা তত বেশি হবে। ফলের মধ্যে বীজের সংখ্যা যত বেশি হবে, ফলের সাইজ তত বড় হবে। যার জন্য পলিনেশনটা ড্রাগন ফুলের জন্য খুবই প্রয়োজন। শুধু প্রয়োজন না, অনেক বেশিরভাগ ফুলের জন্যই ফলের জন্য পলিনেশন প্রয়োজন আছে। ড্রাগন ফলের জন্য পলিনেশন প্রয়োজন রয়েছে। তবে পোলেনের সংখ্যা যত বেশি হবে, তত বেশি পরিমাণে এর মধ্যে বীজ হবে। বীজ যত বেশি হবে, তত ফল বড় হবে। ফুলটাকে ঢাকতে পারিনি, এটা বাদ পড়ে গেছে। বৃষ্টি হচ্ছে, পোলেনগুলো সব ধুয়ে চলে যাবে। এই স্টিগমার মধ্যে যতটা পরিমাণে, দেখুন এটা হচ্ছে স্টিগমা। এই স্টিগমার মধ্যে যত বেশি পরিমাণে পোলেন থাকবে, যত বেশি পরিমাণে পোলেন আসবে, এর মধ্যে বীজের সংখ্যা তত বেশি হবে। মানে ফলটা যে তৈরি হবে, সেই ফলটাতে বীজের সংখ্যাটা বেশি হবে। আর ফলের মধ্যে যদি বীজের সংখ্যা বেশি হয়, সেই ক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ফলটা অনেক বড় হবে। তাই এর পোলেনটা খুব গুরুত্বপূর্ণ। যত বেশি পরিমাণে পোলেন পাবে, ফল তত বেশি পরিমাণে বড় হবে। আর যদি সমস্ত পোলেন ধুয়ে চলে যায়, ফলটাই নষ্ট হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো বৃষ্টি হচ্ছে। এটা বছরের শেষ ফুল, অনেক ফুল ফুটেছে আজ। তো আশা করেছিলাম বৃষ্টি হবে না। বৃষ্টি না হলে পরে ফুলগুলো ভালো হবে, ফলটা অনেক বড় বড় হবে, ফলটা ভালো হবে। কিন্তু কি করা যাবে, বৃষ্টি হয়েই গেল। আজ হয়তো যত ফুল ফুটেছে, সমস্ত ফুলের থেকে যদি ফল হতো বা হয়, অনেক ফল হবে। জানি না বৃষ্টিতে হয়ে গেল। যাই হোক বন্ধুরা, চেষ্টা করলাম এগুলোকে একটু বাঁচানোর জন্য। যতটা বাঁচবে, যা হয় দেখা যাবে। ওকে, গুড নাইট, শুভরাত্রি।